সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে তৃতীয় শুরুতে জানিয়ে শুরু করব আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে জানাবো ইউএমএস প্রসেস পদ্ধতি, কিভাবে এই ইউএমএস তৈরি করে এবং ইউএমএস কিসের বিকল্প হিসাবে খাওয়ানো হয় এবং এর খরচ কীরকম, এই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, আমরা দেখতে পাচ্ছি এখানে ইউএমএস তৈরি হচ্ছে। কীভাবে তৈরি হচ্ছে, এর প্রসেসটা কী, গরুকে কীভাবে খাওয়াতে হয়, গরুর কী লাভবান, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখুন, ইউএমএস তৈরির প্রসেস চলছে। তারপর দেখুন কী দিচ্ছেন, এই বিষয়ে আমরা জানবো। এটি মনে হচ্ছে যে চিটাগুড় ছিটানো হচ্ছে। আজকে ইউএমএস তৈরির প্রসেস আমরা জানাবো এবং ইউএমএস তৈরির কিসের বিকল্প হিসাবে ব্যবহার করা হয় গরুকে, সেটি আমরা কথা বলে জানানোর চেষ্টা করব। দেখুন, খেলের উপরে সিট এনেছে। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি? আমার নাম মোহাম্মদ জামাল হোসেন। জামাল হোসেন। দেশের বাড়ি? শরীয়তপুরে। শরীয়তপুর। আচ্ছা, এইটা কি আপনারা দেখতেছি চিটাগুড় ছিটাচ্ছেন? এবং এটা হলো চিটাগুড় আর পানি আর খের আর কেজি প্রতি খেরের কেজি প্রতি 30 গ্রাম করে ইউরিয়া সার, মানে 10 কেজি খেরের সাথে 300 গ্রাম ইউরিয়া সার মিলে। এই যে টোটালি যে দিছেন, এটার নামটা কি? ইউএমএস। ইউএমএস মানে খের দেয়া, চিটাল গুড় দেয়া আর হালকা ইউরিয়া দেয়া, মানে কেজি প্রতি 30 গ্রাম খেরের। এতে 10 কেজি খেরে 5 কেজি পানি, 2.5 কেজি রাব আর 300 গ্রাম ইউরিয়া সার। আমরা যে এই যে আপনার দেখতেছি এখানে টোটাল জিনিসটা, এখানে কত পিস গরু, মানে কত গরুর জন্য আপনি প্রসেস করছেন? এটা আমি 13টা গরুর জন্য করছি, হালকা মানে 13টা গরুর জন্য হালকা ভাবে করছি। 20 কেজি করছি। 20 কেজি 13টা গরুর জন্য ইউএমএস তৈরি করতেছেন। আচ্ছা, এই 13টা গরুর 20 কেজি আপনি ইউএমএস তৈরি করছেন। আমরা এবার এই কি কি লাগছে সে বিষয়ে একটু কথা বলবো। 20 কেজি খেরের ভিতরে 10 কেজি পানি আর 5 কেজি রাব আর 600 গ্রাম ইউরিয়া সার মিক্স করিয়া, এটা চিটাল গুড় দিয়া সুন্দর করে ছিটাইয়া পরে মিক্স করে পরে আধা ঘন্টা 1 ঘন্টা পলিথিনে ডাইকা রাখুন। যেমন এখন বানাইছি সন্ধ্যার সময় বা 7টার সময় এই খাবারটা দিব। কতক্ষণ ঢেকে রাখতে হবে? এটা আধা ঘন্টা রাখলো হয়, তারপর যতক্ষণ বেশি রাখে তত এইটা খেরটা মুলাম হবে, সুন্দর হবে, গরু খায়া মজা পাবে, প্রসেসটা সুন্দর হবে। এরপরে আপনার দেখলাম যে চিটাগুড় ছিটিয়েছেন। চিটাগুড় কত দিয়ে বলছেন জানি? 5 কেজি দিছি, মানে 10 কেজি খেরের সাথে 2.5 কেজি, কিন্তু 20 কেজি খের দিছি তো এই জন্য 5 কেজি চিটাল গুড় দিছি। এখন কি করতে হবে? এখন এটারে বুড়াইয়া থপ করে পরে ওই পলিথিন দিয়ে এইটা দিয়ে সুন্দর করে ডাইকা থুম, পরে 7টার সময় সন্ধ্যার খাবার দিব। এই যে আপনি ইউরিয়া দিছেন, তারপরে তার সাথে আর কি দিছেন? চিটাল গুড় দিছি, পানি দিছি। না, ইউরিয়া কি ওই পানির সাথেই মিশে? পানির সাথে, রাবের সাথে, সব সাথে মিক্স করে দিছি। মানে নিয়ম কি, যেটা এই পানি 5 কেজি পানি আর 5 কেজি পানির সাথে 2.5 কেজি রাব দিতে হবে, 10 কেজি খের দিতে হবে, 300 গ্রাম ইউরিয়া সার দিতে হবে। আচ্ছা, এটা 10 কেজির প্রসেস। আর এর ভিতরে যত বাড়াইবেন তত ওই মাল মেডিসিন বাড়বো, ওই হিসাবে বাড়বো। আচ্ছা, দেওয়ার সিস্টেম কি? দেওয়ার সিস্টেম 3-4 বার ওই পলিথিনে বিছা 3-4 বার সুন্দর করে সিটা মিক্সটা যেন সুন্দর ভাবে হয়, সুন্দর করে থাপ করে থুয়া দিলে আধা ঘন্টা পরে খাওয়ান যায়, 2 ঘন্টা পরে খাওয়ান যায়, 3 ঘন্টা পরে খাওয়ান যায়। মানে প্রথম একবার দিলেন, উল্টাইলেন, মিক্স করলাম, মানে এটা মিক্স হইতো, সুন্দর করে মিক্স হইতো। মানে 2বার 3বার খের বিছাতে হবে। প্রথম খের বিছাম। আচ্ছা, প্রথম খের বিছাইলাম, এরপরে কি দিতে হবে? এরপরে ওই চিটাল গুড়টা আস্তে আস্তে সুন্দর করে সিটে দিতে হবে। 2-3 বার দিয়া মিক্স করতে হবে ফ্যাক্টরি, তখন সুন্দর করে মিক্স করতে হবে। মিক্স করতে হবে না, আমরা দেখতেছি যে মিক্সটা বলছে, দেখুন এইভাবে মিক্স চিটার গুড় দিয়ে মিক্স করতেন। এরপরে কি ইউরিয়া সার দিতে হবে? না, এটা তো সব একলগে দিয়া দিছি পানির সাথে। ও আচ্ছা, সব এক গুড়ের সাথে পানির সাথে ইউরিয়া সারটা আর আমি চিটাল গুড়টা একই সাথে মিক্স করছি। মিক্স করিয়া সব গলায়া পরে মনে করেন এটা 3-4 বার সিটায়া দিয়া পরে মনে করেন এইভাবে মিক্স করলাম, মিক্স করে বুড়াইলাম। বুড়ানোর পরে আধা ঘন্টা পরে খাওয়ান যায়, 2-3 ঘন্টা পরে খাওয়ান যায়। খাওয়াইলে কি হয়, আমার খেরের দাম কম আর ভুসির দাম বেশি, দেখা যায় খরচ কম পড়ে, গরুর ভালো হয়, কুবেট ভালো হয় এবং খায়া পেট বললো, খেরো ফালাইবো না, মিটে না,
চিটাল গুড়টা নিটা না, যার ফলে আর কি সুন্দর হয়। এই হলো ব্যাপার। মানে এখন কি করবেন? এখন এটা ডাকবো সুন্দর করে। আচ্ছা, তুলে দিন দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে প্রসেসটি তৈরি করে, ওএমএস কিভাবে তৈরি করতে হয়। এটি সব মিক্স করা হয়ে গেছে যে কথাটা বলেছেন। এবার এটি কি এইভাবে কিছুক্ষণ প্রসেস রাখবে। রাখবে, মুলা এই মারবো। প্রসেসটা হলে এটি খাবার উপযুক্ত হবে। কতক্ষণ পর্যন্ত এই প্রসেসটা থাকবে? প্রসেসটা আধা ঘন্টা রাখার পরে দেওয়া যায়, কিন্তু আমার সময় আছে, আমি 2 ঘন্টা রাখলাম। আধা ঘন্টা পরে খাওয়ান যায়। খাওয়ান যায়। যত বেশি রাখবে তত ভালো হবে, গরম হবে, মূল্য হবে, গরুকে খাবে ভালো। খাবে ভালো। আচ্ছা, এবার আমরা আপনার কাছ থেকে জানবো, আপনি যে এটা বলছেন যে এটি আসলে ভুসি খ্যার খাওয়ানোর বিকল্প হিসাবে ব্যবহার করা যায়, খরচ কি একই সমান কিনা সেই বিষয়ে একটু জানতে চাচ্ছি। না, একটু কম করে, খরচ কিরকম কম? অর্ধেক খরচ। অর্ধেক খরচে? ভুসির যে খরচটা আর অর্ধেক খরচে হ্যাঁ। আমার গরু পেট বললো, হ্যাঁ। গরু ভালো হইলো, খরচও কম পড়লো। আচ্ছা, দর্শক আমরা শুনতেই পারলাম যে খ্যার ভুসি যে অনেক দামের কারণে সেটি আসলে গরুর খরচ অনেক বেশি, সে কারণে এই ওএমএস একটি ইউএমএসটা এর বিকল্প হিসাবে ব্যবহার করা এবং গরু বেশ লাভবান। আমরা এবার লাভবান সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো, কতখানি লাভ। ওই অর্ধেক মানে ভুসিতে যদি 50টা গরু দেখবালে 5,000 হয়, তাহলে খেটটা হইব ওই রাবে মিলে 2,500 টাকা, তাহলে 2,500 টাকা সেভ হইলো না? 2,500 টাকা সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, মানে 50% লাভবান। লাভবান। আচ্ছা, এবার দেখলাম খরচের দিকে লাভবান। গরুর স্বাস্থ্য হ্যাঁ, পুষ্টি সেটাও ভালো হবে, খুব সেটা ভালো কি হয়। ওইটার চেয়ে বেশি লাভবান? ওটার চেয়ে ভালো হবে, গরু ভালো হবে। ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, খাবে ভালো, হ্যাঁ। পেট ভরবে, কারণ এটা তো পুটিং আছে, যে রাবটা চিটাল গুড়টা তো ভালো জিনিস। আচ্ছা, এবার আমরা যে লাভবান সেই গরুগুলো একটু দেখি, আপনি কোন গরু খাওয়াছেন, কি লাভবান হয়েছে। এগুলারে খাওয়াইছি, এগুলা আচ্ছা নতুন দর্শক আসছে। চলুন, তিনি যে গরুগুলি এগুলা খাওয়াচ্ছেন, এই যে দেখুন নতুন তার গরু আসছে। বেশ চমৎকার, সবাই স্বাস্থ্যবান আসছে, দেখতে পাচ্ছি। বেশি দিন নাই, অল্প দিন ধরে আইছে এটি। আচ্ছা, এগুলিকে খাওয়াচ্ছেন? হ্যাঁ, এগুলারে আচ্ছা, আমরা ওই পাশে একটু বড় গরু দেখতেছি। হ্যাঁ, এটা গত বছরের পুরান গরু, এটা ইউএমএস কে এইটা দিচ্ছেন? হ্যাঁ, এটাও দিচ্ছি। এটাও দিচ্ছেন? হ্যাঁ। আচ্ছা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ইউএমএস খাওয়াই একটি গরু। এটা কতদিন ধরে এই ইউএমএস খাওয়াচ্ছেন আপনি? এটা আমি 1 বছর ধরে খাওয়াইতেছি আজকে। 1 বছর ধরে? কত কেজি পার ডে এই ইউএমএস দিচ্ছেন? 1000-এর উপর আছে ও এই কেজি ওজন। হ্যাঁ, এটা 1000 কেজি আছে। আচ্ছা, আমি ওরে বলছি না, আপনি বলছেন যে কতদিন জন্য এই ইউএমএস এটাকে এটা খাওয়াচ্ছেন? দিতেছি আজকে 1 বছর। প্রতিদিন কত কেজি? প্রতিদিন এটা 4 কেজি করে দিই 4 কেজি? এক বেলায়। হ্যাঁ, মানে ওই ভুসির চেয়ে ভুসিও খাওয়াচ্ছেন? ভুসিও খাওয়াচ্ছি, মানে ভুসির যেহেতু ভুসি এটা দুপুরে খাওয়াচ্ছি, রাত্রে এই খেটটা খাওয়াচ্ছি। বেশি খাওয়াচ্ছেন, হ্যাঁ। খরচ কমে যাচ্ছে খরচ কমে যাচ্ছে অর্ধেক। অর্ধেক। এটার পুষ্টিগুণ ভালো, এটার বৃদ্ধি পাচ্ছে, খরচ কমে কিন্তু লাভ বেশি। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখলাম এই চমৎকার, এইটি কোনো নাম টাম রাখা হয়েছে বিশাল একটা গরু? এটা রাজা বাবু। রাজা বাবু? হ্যাঁ, আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন রাজা বাবু। এই গরুটি বেশ বড়। আমরা আগামী কোরবানির জন্য রাজা বাবু প্রস্তুত হচ্ছে, তাই তো? এটা 4 লক্ষ টাকা কইছে, এইবার কুরবানিতে দেওয়া নাই, আগামী কুরবানিতে দেওয়া যাচ্ছে। মানে কুরবানি 2022 উপলক্ষে এটা রাখছেন? 2022-এর রাজা বাবু আমরা দেখতেই পাচ্ছি, চমৎকার। একেই ইউএমএস খাওয়াচ্ছেন? ইউএমএস খাওয়াচ্ছি, নিয়মিত খাওয়াচ্ছেন 4 কেজি? নিয়মিত খাওয়াচ্ছি। আচ্ছা ভাই, আমাকে একটু একটা জিনিস বলেন, আর একটু এদিকে আসেন। সেটা হলো, এই যে আপনি ইউএমএস খাওয়াচ্ছেন, তারপরে তার সাথে আর কি কি খাওয়ান? তার সাথে যে ভুসি মাল খাওয়াই। আচ্ছা, ভুসি মাল আছে, বা এই যে ভুসি কি এই আগের মতোই লাগে না ইউএমএস? না, এটা এক বেলা খাওয়াই, ইউএমএসটা খাওয়াই এক বেলা, ভুসিটা খাওয়াই এক বেলা, আর এক বেলা মানে 3 বেলা 3 আইটেম খাওয়ানো, মানে এক আইটেম মানে 3 আইটেম, মানে কি আরেকটা কি আইটেম? আর একটা সকালবেলা গাছ দিলাম, ঘাস, গাছ দিলাম, কাঁচা ঘাস। আর দুপুরে ইয়া দিলাম, ভুসি দিলাম, আর রাত্রে ইউএমএসটা দিলাম। আচ্ছা আচ্ছা, অন্তত এক বেলার জন্য হলেও আপনার খরচটা অনেকটা কমছে, যাচ্ছে। অনেকটা কমছে। ভুসিতে মনে করেন যদি লাগে আমার একটা গরুর পিছনে 200-250 টাকা, আর আমি 50 টাকা 100 টাকা খরচ করলে ইউএমএস বানায় সুন্দরভাবে দিতে পারলাম, গরু পেট বলে, তাহলে 100 টাকা যদি একটা গরুর প্রতি সেভ হয়, তা অনেক কিছু না? আচ্ছা, আমি যদি 2 বেলা ইউএমএসটা খাওয়াই? 2 বেলা ইউএমএস খাওয়াইলেও ভালো, এক বেলা ভুসি খাওয়াইলে আরো ভালো, 2 বেলা ইউএমএস খাওয়াইলে আরো খরচ কম বলো, গরুও ভালো থাকবে, গরু কি ভালো থাকবে? কোনো ক্ষতি নাই? না, গরু কোনো সমস্যা নেই, গরু ভালো থাকবে, কারণ এটা তো চিটাল গরু, এটা তো মিষ্টি, এটা খাইলে গরু পেট ভরে খাইবো এবং খুব সুন্দরভাবে খাবে। আবার এই নরম। যে ইউএমএস খাওয়া রাজা বাবুকে বেশ মোটা তাজা করেছেন, এইটা জি। কত কেজি ওজন? এটা 1000 পার। 1000 প্লাস? 1000 প্লাস।
আচ্ছা দর্শক 1000+ রাজাবাবু তৈরি হচ্ছে ইউএমএস খাওয়ানোর পরে। ঠিক আছে ভাইজান, অনেক কিছু জানা হলো আজকে। ওএমএস পদ্ধতিতে কিভাবে তৈরি করতে গরুর খাবার খরচ কমাতে হয় সেই বিষয়টি আমরা আপনার কাছ থেকে জানলাম। দর্শক আমরা আজকে বিস্তারিত প্রতিবেদন জানানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।